সৃষ্টিকর্তাকে স্মরণ করে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সৃষ্টিকর্তার ইচ্ছায় ভালো আছি। সবার প্রতি অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, সেলাই মেশিন খুবই দরকারি একটি জিনিস আমাদের সবার ঘরে। সেলাই মেশিনের ববিন কেসে কীভাবে সঠিকভাবে সুতা পেঁচানো যায় তা আমি এই ভিডিওতে দেখাবো। ভালো সেলাইয়ের জন্য ববিনে সঠিকভাবে সুতা পেঁচানোটা কিন্তু খুবই জরুরি। যারা নতুন সেলাই শিখতে চাচ্ছেন আশা করি তাদের জন্য এই ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আমি আজ দেখাবো 3টি পদ্ধতিতে কিভাবে ববিনে সুতা পেঁচানো যায়। প্রথম পদ্ধতিটি দেখে নিই। এটি হচ্ছে ববিন কেস। এর মধ্যে ববিন থাকে। এটি হচ্ছে ববিন, এর মধ্যে সুতা পেঁচাতে হবে। এমন একটি স্ক্রুড্রাইভার সব মেশিনের সাথেই থাকে। যদি স্ক্রুড্রাইভার না থাকে তাহলে যে কোনো একটি লোহার দণ্ড আমরা নিতে পারি। সুতার গুটিটা মেশিনের উপরে রাখা এই দণ্ডের মধ্যে রেখে অল্প একটু সুতা নিয়ে ববিনের মধ্যে কয়েকটি প্যাচ দিয়ে আটকে নিতে হবে। এখন স্ক্রুড্রাইভারের মধ্যে ববিনটা ঢুকিয়ে দিলাম। স্ক্রুড্রাইভারটা আমার ডান হাতে এবং সুতাটা কিন্তু হচ্ছে আমার বাম হাতে। এখন সুতা পেঁচানোর জন্য প্রথমে মেশিনের চাকাটা ঘুরিয়ে মেশিনটা রান করে নিতে হবে। তারপর ববিনের এই অংশটা চাকার মধ্যে চাপ দিয়ে ধরে সুতা পেঁচিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করুন, আমি বাম হাত দিয়ে সুতাটা সমানভাবে ববিনে পেঁচানোর জন্য ব্যালেন্স করে দিচ্ছি যেন সুতাটা সব দিকে সমানভাবে পেঁচিয়ে যায়। দেখুন কি সুন্দর করে সুতা পেঁচানো হয়ে যাচ্ছে। আমার সুতা পেঁচানো শেষ। সুতাটা এমনভাবে পেঁচানো হয়েছে খুব বেশি লুজও না আবার খুব বেশি টাইটও না। যদি ববিনের সুতাটা লুজ বা টাইট হয় তাহলে কিন্তু সেলাইয়ের প্রবলেম দেখা দেয়। তো সুতা পেঁচানোর সময় একটু খেয়াল রাখতে হবে। এখন দেখাবো দ্বিতীয় পদ্ধতিতে কিভাবে সুতা পেঁচাবো। মেশিনে যে এই অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেশিনে দেওয়া থাকে সুতা পেঁচানোর জন্য। তো পুরান মেশিনগুলোতে এই সেটেলটা নাও থাকতে পারে, তবে নতুন সব মেশিনগুলোতে এই সেটেলটা অবশ্যই আছে। তো এখন আমরা দেখে নিই এটার সাহায্যে কিভাবে আমরা সুতা পেঁচাতে পারি। সেমভাবে প্রথম পদ্ধতির মতো সুতাটা আমি সেম জায়গায় রেখে কয়েকটা প্যাচ দিয়ে ববিনের সাথে সুতাটা আটকে নিচ্ছি। এখন ববিনটা এই যে একটা লোহার দণ্ড দেখা যাচ্ছে এইটার মধ্যে আমি ববিনটা ঢুকিয়ে দিলাম। আবারও দেখাচ্ছি, এই দণ্ডটার মধ্যে ববিনটা আমি ঢুকালাম। তারপর এই অংশটা প্রেস করে নিচের দিকে সেট করে দিতে হবে এবং উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা চাপ দিয়ে নিচের দিকে ববিনের সাথে সেট করে দিব। উপরের এই অংশটা হালকা একটু প্রেস করে ববিনের সাথে লাগিয়ে দিতে হবে। এই অংশটা খুব বেশি টাইট করে ববিনের সাথে লাগানো যাবে না, তাহলে কিন্তু ববিন ঘুরতে পারবে না এবং সুতাও পেঁচানো যাবে না। এমনভাবে লাগাতে হবে যেন ববিনটা খুব ইজিলি ঘুরতে পারে আর সুতাটাও খুব সুন্দরভাবে পেঁচানো যায়। এবার সেই আগের মতোই মেশিনের চাকা ঘুরিয়ে মেশিনটা রান করে দিলাম। মেশিন চালু হওয়ার পর থেকেই ববিন সুতা পেঁচাতে শুরু করেছে। আমি আবার সেই আগের মতো হাত দিয়ে সমানভাবে ব্যালেন্স করে দিচ্ছি সুতাটা যেন ববিনে সমানভাবে সব দিকে সুতা পেঁচানো হয়। এখন খোলার সময় এই অংশটা উপরের দিকে প্রেস করলে ববিন ইজিলি খুলে আসবে। দেখুন খুব সুন্দরভাবে সুতা পেঁচানো হয়ে গিয়েছে। এখন সেই একই দ্বিতীয় পদ্ধতি একটু অন্যভাবে কিভাবে করা যায় আমি সেটা দেখাচ্ছি। ববিনটা আবার সেই মেশিনের সেই স্যাটেলের সাথে একইভাবে সেট করে নিলাম।
তারপর সুতাটা ওই নিচের দিকে দেখুন একটা স্যাটেল আছে, সেইখানে আমি সুতাটা সেট করে দিলাম। একটু ভালোভাবে দেখুন, মেশিনের এই স্যাটেলটার মধ্যে সুতাটা আমি সুন্দর করে ঘুরিয়ে দিয়েছি এবং সুতাটা এরকম টান টান পর্যায়ে রয়েছে। তারপর আবার সেই একই নিয়মে মেশিনের হুইলটা ঘুরিয়ে মেশিনটা রান করে দিলেই সুতা পেঁচানো শুরু হয়ে যাবে। আমি কিন্তু বারবার একই কথা বলছি, আমি সুতাটা সমানভাবে ববিনে পেঁচানোর জন্য ব্যালেন্স করে থাকি। একটু হাত দিয়ে সুতাটা ব্যালেন্স করে দিই, যেন কোথাও উঁচু কোথাও নিচু না হয়, সব দিকে সমানভাবে সুতা পেঁচানো যায়। খোলার সময় সেম একইভাবে আমি খুলে ববিনটা বের করে নিচ্ছি। এবং খেয়াল করুন, সুতাটা আমি এখান থেকে খুলে সেটিংস থেকে খুলে নিলাম। এখন আমি তৃতীয় পদ্ধতিতে কিভাবে মেশিনে সুতা পেঁচানো যায় সেটি দেখাবো। কোনো কারণে যদি মেশিনের এই অংশটা নষ্ট থাকে এবং হাতের কাছে এই ধরনের কোনো মসৃণ লোহার দণ্ড বা স্ক্রুড্রাইভার না থাকে, তাহলে আমরা কি করব? কাজ তো আর ফেলে রাখা যাবে না। এই অবস্থায় সাহায্য করবে আমাদের এই ববিন কেস। ববিনে যে এই অংশটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই অংশটা দিয়ে আমরা ববিনে সুতা পেঁচাবো। তবে এই বিষয়টা একটু প্র্যাকটিসের ব্যাপার। এতক্ষণ কিন্তু আমরা সুতার ছোট ছোট গুটি দিয়ে কাজ করেছি, তো ওটা বসানোর জন্য মেশিনের ওই যে লোহার দণ্ডটা আছে ওইটার মধ্যে রেখে কাজ করেছি। কিন্তু এমন বড় যদি সুতার গুটি থাকে, সেটা কিন্তু আমরা ওই জায়গাটাতে রেখে কাজ করতে পারবো না। তখন আমরা কিভাবে কাজ করব তা দেখে নেওয়া যাক। আমি সুতার গুটিটা ফ্লোরে রেখে তারপর সুতাটা ববিনে সেম একইভাবে পেঁচিয়ে কয়েকটা প্যাচ দিয়ে ববিনে আটকে নিচ্ছি। তারপর ববিন কেসের যে এই অংশটা আছে এটাতে ববিনটা ঢুকিয়ে আবার সেই একইভাবে মেশিনের চাকাটা ঘুরিয়ে মেশিনটা রান করে নিব। মেশিনটা রান হয়ে যাওয়ার পর ববিন কেসের এই অংশটা ববিনে ঢুকিয়ে মেশিনের চাকার মধ্যে একটু চাপ দিয়ে, ববিনটা একটু চাপ দিয়ে ধরলেই ববিনে সুতা পেঁচানো শুরু হয়ে যাবে। দেখুন অলরেডি সুতা পেঁচানো শুরু হয়ে গিয়েছে। আমি যেভাবে করি আমি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথম ববিনটা বারবার ছুটে যেতে পারে। আপনারা আমার হাতের দিকে খেয়াল করুন, ববিন যেন খুলে না যায় সেজন্য ববিনকে পাশ থেকে একটা আঙ্গুল দিয়ে একটু পরপর ধরে রাখছি এবং অন্যদিকে সুতাকেও ব্যালেন্স করছি। মোট কথা আমার দুই হাতেই আমি ব্যবহার করছি। তবে নতুনরা একটু সাবধানে প্র্যাকটিস করবেন। আমি 3টি পদ্ধতি দেখালাম, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে সুতা পেঁচাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এই কামনা করি। যদি একটু হলেও ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।